আজকাল এই ইট পাথরের যান্ত্রিক শহরে প্রেম কিংবা ভালোবাসা বলতে কিছুই নেই। ভালোবাসা বলতে যা আছে তা দুটো শব্দেই বলা চলে, প্রতারণা কিংবা ছলনা। প্রেম বলতে আজকাল প্রেমিক প্রেমিকার আর প্রেমের মাঝে মত্ত নেই। 2-4 দিন পর প্রয়োজন ফুরিয়ে গেলে নিজেদের গুটিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ে একে অন্যের কাছ থেকে। তবে আজকাল এই যান্ত্রিক শহরে ব্যর্থ প্রেমিক প্রেমিকার আনাগোনা বেড়ে চলেছে তাদের অভিযোগের অনুযোগ। তবে অভিযোগ ভালোবাসা কিংবা না পাওয়ার জন্য নয়, এই অভিযোগ প্রেম নিয়ে খেলা করার। প্রয়োজন ফুরিয়ে গেলে কেন খেলনার মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয় প্রেমিক প্রেমিকার অনুভূতি। তবে কি লাভ, এ শহরে সবকিছুর বিচার হলেও প্রেম আর মন নিয়ে খেলা করার বিচার হয় না। দিন শেষে ব্যর্থ প্রেমিক প্রেমিকা তাদের মন ভাঙার বিচার না পেয়ে বেঁচে থাকার প্রয়াস চালিয়ে যায় বাকিটা জীবন। এটাই বাস্তবতা। তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি, চাইলে আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে তো কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায়। যদি কোনোদিন আমাদের বন্ধুত্ব জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা জোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটানোর জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, হারে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমাদের 2 পয়সার জীবন, 1 থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নৈশব্দের রাত। আমি তোমাকে ভালোবাসি স্রেফ আমার জীবনটাকে একটু অন্যরকম করবার জন্য। আমি তোমাকে ভালোবাসি আমার বার্ধক্যের সামাজিক বিচ্ছিন্নবাদকে আনন্দে ঢেকে রাখবার জন্য। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব, সেরকমটা নয়। আমি ওই হাতটার জন্য ভালোবাসি যে হাতটা পরম মমতা নিয়ে কপাল ছোঁয়ে। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তান যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কোহল থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপার টেনশনের ওষুধ, আমার আধ ভাঙা ঘোলাটে চশমা, আমার ভর দেওয়া লাঠিটা ঠিকঠাক মতো এগিয়ে দেওয়ার জন্য ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো এতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। যখন যৌবনে সূর্য অস্ত যায়, তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না, আমি সেই আলোটুকুর জন্য তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে বেশি আমার নিজের জন্য চাই। ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি, একদম আমার নিজের জন্য। এর মাঝে কোনো লুকোচুরি নেই। আমি তোমাকে ভালোবাসি। ঘৃণার কথা বলছো না প্রিয়, তোমার প্রতি আমার কখনো ঘৃণা জন্মাবে না। তুমি হলে স্নিগ্ধ, সরল, যারা সাধনা করে পেতে হয়। আমার জীবন থেকে বিদায় নিলে আফসোস হবে আমার ঠিকই, কারণ যতদিন ছিলে জীবন আলোকিত করে রেখেছিলে আমার। অন্ধকার ঠিকই নামবে আমার অস্তিত্বে, সেই অন্ধকার কাটিয়ে আমি হয়তো আবার জেগে উঠব। কিন্তু মধ্যরাতে তোমায় ভেবে চোখের কোণে এক চিলতে পানি অবশ্যই আসবে। আমি হাউমাউ করে কাঁদতে জানি না। তোমাকে হয়তো আমার ভাগ্য করে পাওয়া উচিত ছিল, আগলে রাখার জন্য দরকার ছিল অজস্র ইতিহাসের। হয়তো ভাগ্যটাই খারাপ, নেই কোনো ইতিহাসও, তাই হয়তো তোমায় পাইনি। তুমি থাকতে বলা হয়নি, এখন বলছি, যেখানেই থাকো, যেভাবেই থাকো, যার সাথেই থাকো, ব্যাস সুখে থাকো, এটাই চাই। ভালোবাসলে তোমায় পেতে হবে, থাক না কিছু পাওয়া না পাওয়া অপূর্ণতায়। চলে যাচ্ছ, যাও, আমি আটকাবো না। এরকম যাওয়া তো অনেকবারই হয়।
আটকাতে চাইলেও থাকতে চাও না, আবার ঠিকই ফিরে আসতে চাও। এইবার চলে গেলে আর ফিরে এসো না। তোমার বারবার চলে যাওয়ায় জানান দিচ্ছে তুমি আর আমার নেই। তুমি যতবারই চলে যাও ততবারই আমার বুকের মধ্যে হতাশার কাঁটা এসে বিঁধে। আমি ততবারই রক্তাক্ত হই। এভাবে তিলে তিলে মারার চাইতে তুমি বরং প্রস্তুতি নাও একেবারে চলে যাওয়ার। তোমার চলে যাওয়ায় আমি বাঁচব, না হয় একেবারেই মরে যাব। এভাবে বারবার আমার হৃদয়টাকে খুন করতে এসো না, তাহলে সারা জীবন তুমিও ধুকে ধুকে মরবে। তুমি বরং চলেই যাও। মায়াহীন সম্পর্কে বেঁধে রেখে লাভ কি বলো? যদি তোমার বুকে মাথা রেখে আমার দুঃখ বলার সময় না পাই, তাহলে তুমি আমার কিসের প্রিয়জন? তুমি বরং চলেই যাও, আর কখনো ফিরে এসো না মায়াহীন সম্পর্কে। ছেড়ে তো গিয়েছই, তবে এখন এই ভুল ধারণায় বেচো না যেন যে তোমায় এখনো আমি বোকার মতো ভালোবাসি। ভীষণভাবে ঘৃণা জন্মে গিয়েছে কথাটার উপর। আর এই জন্যই তো তোমার থেকে রূপে গুণে চরিত্রে ব্যবহারে হাজার গুণে ভালো কাউকে সুযোগ থাকার পরেও গ্রহণ করতে পারি না। আর ইচ্ছে হয়নি, সব প্রস্তাবে সোজা উত্তর না দিয়েছি। ভেতরের ভালোবাসাটাকে একেবারে বিষিয়ে দিয়েছ তুমি। ট্রু লাভ শুনলে হাসি পায় এখন। কখনো ভেবো না মিস করি তোমায়। তোমার জন্য যাদের অবহেলা করেছি তাদের ভিড়েই আজ আমি হারিয়েছি। বন্ধুদের সাথে দিব্যি ভালো আছে, মুখ খোলার আগে বোঝা যায় তারা সবকিছু। রাগ করলে সরি বলে না তারা, বলে বাড়ি এসে মারবো। কিন্তু না আছে এদের আরো কাছে পাওয়ার লোভ, না আছে হারিয়ে ফেলার ভয়, শুধু আছে ভরসা আর ভরসা। এখন বুঝি আবেগে বন্ধুদের আড্ডা ছেড়ে ভুল জায়গায় সময় দিয়েছিলাম। কতটা বোকা ছিলাম। ভেবো না তোমায় আমি ভুলে গিয়েছি। সহজে বলার পাত্র আমি না। তোমার দেওয়া প্রতিটা অবহেলা, ব্যথা, যন্ত্রণা, মিথ্যে খুব যত্ন করে মনে রেখেছি। কাউকে শোনানোর জন্য না হলেও প্রতারক চেনার কাজে লাগতে পারে ভবিষ্যতে। শিক্ষাটা না হয় আজীবনের জন্য তোলা রইল আমার কাছে। ভেবো না আবার তোমায় আমি ক্ষমা করে দিয়েছি। এতটা মহান এখনো হয়ে উঠতে পারিনি আমি। আমি চাই তোমাকেও কেউ ঠকাক, খুব বাজেভাবে ঠকাক, সবকিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দিক তোমাকে। বুঝবে যন্ত্রণা কতটা তীব্র হয়। আর আমি বিশ্বাস করি তোমার জন্য তোমার চেয়েও বড় ঠক অপেক্ষা করছে। যাওয়ার আগে বলেছিলে আমার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সবই আছে আগের মতো। আল্লাহ চাইলে আবার এক হব। আমার উত্তরটা হয়তো মনে থাকবে তোমার। এখন বর্তমানে কষ্ট দিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছ। তোমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব কবরে নিয়ে যেও। আমি চাই না আমাদের আর দেখা হোক কখনো। আমিও তো দেখি আমার মতো কে রাখে আর কে ভালোবাসে। আর এখন এটা চিন্তাও করো না যে আমি ভালো নেই। আমি আমাকে নিয়ে খুব ভালো আছি। এখন কারো জন্য আর নিচু হতে হয় না, কারো মন রাখতে হয় না, কিছু মনে করলো কিনা ভাবতে হয় না। এক কথায় বেশ আছি। একা থাকতে শিখে গেছি। এখন সবসময় মুখে একটা মৃদু হাসি থাকে।